আমার সাইকেলটা খুলে পড়ে আছে। প্রবলেমটা হচ্ছে এখানে, তো এখানে যে দাঁতগুলা আছে এই দাঁতগুলাকে বলা হয় পাউল। আর আমার দাঁতগুলা দেখবেন এখানে একদম চিকন হয়ে গেছে, ঘুষে ঘুষে চিকন হয়ে গেছে। আর এখানে যে লক সিস্টেমটা আছে স্প্রিং, এটা কিন্তু একটা নষ্ট হয়ে গেছে। এটার জন্য সোহেল ভাই আমাকে একটা বানিয়ে দিচ্ছে একদম টিন দিয়ে। এটা হচ্ছে ARC009। হয়ে গেছে, তো হয়ে গেছে সেম টু সেম। থামো থামো, হয়নি আর এ মাথা কি করতে হবে না। ও একবারে অরিজিনাল লুক দিয়ে দিলাম। ও সেট হয়ে গেছে সোহেল ভাই। কেমন বুঝবো? উইচকো সাইকেলের কমন একটা প্রবলেম, সেটা হচ্ছে ধুরিটা বের হয়ে যাওয়া। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে এটা কিভাবে সলভ করব। তো এখানে দেখবেন যে আমার এখানে একটা ওয়াশার লাগানো আছে। এটা হচ্ছে ওয়াশার। আপনারা হার্ডওয়্যারের দোকান থেকে এই ওয়াশার গুলা একটা নিলে এবং এখানে আপনারা লাগাই নেবেন এবং জোরে নাটটা টাইট দিবেন, তাহলে আপনার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে।